আলাইকুম। আমরা আশা করি সবাই ভালো আছেন। আসলে অনেক দিন পরে একটা কেস নিয়ে আলোচনা করতেছি। বিভিন্ন কারণে আসলে চাইলেও অনেক কেস আছে, কিন্তু সময়ের কারণে দেওয়া হয় না আর কি। তো আজকে একটা ছোট্ট একটা কেস নিয়ে আলোচনা করতেছি, আমরা সবাই শুনি এবং বোঝার চেষ্টা করি। আর আসলে এই কেসগুলি আলোচনা করার আগে আমাদের যে টিচার আছে তাদের কথা একটু বলি, যাদের অবদানে আজকে আমরা এই জায়গায় এসে পৌঁছাইছি। যেমন আমার বাংলাদেশে যার সাথে জীবনের সর্বপ্রথম এই সিস্টেম নিয়ে কাজ করি, ডক্টর জাহিদ ভাই। তারপরে ঢাকা দেশের বাইরে আছে ডক্টর মারা গেছেন মহন্তি স্যার, ডক্টর গুপ্তা স্যার, ময়ূর মাহাজন, সুনীল গুটকে, এছাড়া আরও অনেকেই আছে যাদের নাম ডক্টর কেআই ডিন্ডে, ডক্টর এসকেডি। এরা সবাই আসলে সবার কাছ থেকে আমরা বিভিন্নভাবে জ্ঞান অর্জন করার আল্লাহ সুযোগ করে দিয়েছে, এই জন্য আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ। তো আজকে আমি একটা কেস নিয়ে আলোচনা করতেছি, ছোট্ট একটা কেস। আসলে আমি ঢাকায় থাকি, তো চট্টগ্রামে আমার কোনো পেশেন্ট নাই। এই ফার্স্ট কোনো কেস চট্টগ্রামে রেফার কেস আমার কাছে আসছে। সেই কেসটা হলো চট্টগ্রাম শিশু হসপিটালের একটা বাচ্চা। তো বাচ্চাটা 7 দিন থেকে হসপিটালে অ্যাডমিটেড। বাচ্চার ঠান্ডা, কাশি, সাথে তারা নেবুলাইজার দিচ্ছে, তেমন কোনো পরিবর্তন হয় নাই। কিন্তু বাচ্চা আর হসপিটাল থাকতে চাচ্ছে না, বাচ্চা বাসায় চলে যাবে। সেই জন্যই তারা বাচ্চার গার্জিয়ান বাধ্য হয়ে তাকে বাসায় নিতে হচ্ছে। এই সময় আমার সাথে যোগাযোগ হয়। তো বাসায় যাওয়ার সময় এলোপ্যাথি ডক্টর সাহেবরা সাজেশন করছেন তাকে, তার অ্যালার্জিটিক্যাল প্রবলেম, তাকে নেবুলাইজার করতে বলছে দিনে 4 বার বা 5 বার, প্লাস তাকে ইনহেলার দিছে, সাথে কিছু মেডিসিন যা ওনারা কমন দেয় এগুলি দিয়ে ওনাকে ছেড়ে দিছে। তো হসপিটাল থেকে বাসা আসার পরে বাচ্চাটার সাথে বাচ্চার গার্জিয়ান আমার সাথে যোগাযোগ করে, এবং সেখানে বাচ্চার গার্জিয়ান যে যোগাযোগ করে সেই যোগাযোগে প্রথমে আমাকে জিজ্ঞেস করছে তারা নেবুলাইজার দিবে কিনা। তখন আমি বলছি হ্যাঁ নেবুলাইজার তো দিবেন, ইনহেলারটা কেনার জন্য চেয়েছিল। আমি বলছি কয়টা দিন, 2টা দিন অপেক্ষা করেন, তারপর আপনার ইনহেলার কিনেন, প্রয়োজন হলে কোনো সমস্যা নেই। তো কেসটা যখন আমি কেস চেকিং করি তখন বাচ্চার মা এবং বাচ্চা দুজনেই একসাথে বসে ভিডিও কনফারেন্সে আমি কেসটা দেখি। বাচ্চার সাথে যখন কথা বলতে যাই তখন বাচ্চাটা হিজাব পরা ছিল, ক্লাস 3 বা 4 পড়ে বাচ্চাটা হিজাব পরা, প্লাস তাকে নাম জিজ্ঞাসা করছি, সে একটা কথা সিঙ্গেল ওয়ার্ডও কথা বলতে পারতেছে না কাশির জন্য। তখন আর কথা বলতে পারে, কারণ একটা কথাও বলতে পারে, কন্টিনিউ সে কাশতেছে। তখন কী করবো, তার মার সাথে আমি কেস আলোচনা করলাম যে সে কেমন মানুষ। তখন তার মা বলল সে যথেষ্ট নিজের কাজগুলি সে নিজে করতে পারে এবং ছোট বোন আছে তার খেয়াল করে, এবং সে হসপিটাল থেকে চলে আসার পিছনে এটা একটা কারণ, সে 7-8 দিন থেকে হসপিটালে তার বোনকে দেখতে পারতেছে। তো এটা আর কি করে, এবং সে বিভিন্ন রকম ক্রিয়েটিভিটি কাজ করতে খুব পছন্দ করে। কাগজ দিয়ে ইউটিউবে যে আমরা বিভিন্ন কিছু দেখি, বিভিন্ন কিছু বানানোর যে সরঞ্জামগুলি থাকে দেখি, সেগুলি সে দেখে সেখান থেকে বিভিন্ন জিনিসপত্র বানায়, এবং এই জিনিসগুলি যে বানায় এটা অন্যরাদেরকে যখন নেয় তারা খুব হ্যাপি ফিল করে এই জিনিসটাতে। তো এতটুকু আমি জানতে পারলাম। তারপরে আমি তাকে বললাম যে যেহেতু আমি ঢাকায় থাকি, বাচ্চার অসুস্থ এত বেশি যে এখন ওষুধ পাঠানোর মতো সময় নেই, পাশে কোনো হোমিওপ্যাথি ডাক্তার থাকে সেখানে যেতে, সেখান থেকে মেডিসিন নিয়ে আসি। তো মেডিসিনটা নিয়ে আসার পর তাকে দেওয়া হয়। মেডিসিনটা আমরা কীভাবে মেডিসিনটা সিলেকশন করি সেটা পরে আলোচনা করি, আগে ফলো আপটা শুনি।
তো মেডিসিন দেওয়ার পরে মেডিসিনটা আনার পরে 3টা ডোজ দেওয়া হয়েছে। 3টা ডোজ দেওয়ার পরে তার যে মানুষটা একটা সিঙ্গেল ওয়ার্ড কথা বলতে পারতো না কাশির জন্য, সেটা কমে তার 50%-এর মতো কমে গেছে। 3টা ডোজ 3বার নিতে বললাম। তারপরে ফাইটামের উপরে চলছে, আমাদের যে রেগুলার ওষুধ এটাতেই চলছে। চলার পরে তারপর 2-3 দিন পর আবার ফলো আপ দিছে, তারপরে সেখান থেকে তাকে আর ওষুধ দেওয়া হয় নাই। এভাবে 4-5 দিনের মাথায় কেসটা দাঁড়ায় যায়। তো তার সেকেন্ড যে মেডিসিন প্রেসক্রিপশন করা হয়, সেই সময় তাকে আমাদের যে রেগুলার মেডিসিন আছে সেটা প্রেসক্রিপশন করা হয়। সেটা আরও তাকে 15-20 দিন খাওয়ার জন্য বলা হয়। সেটা 15-20 দিন খাওয়ার জন্য আনতে যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তার সাহেব যখন শুনলো এই মেডিসিন নিয়েছে এখান থেকে, তখন ডাক্তার সাহেব আমার কন্ট্যাক্ট নাম্বার রাখতে কীভাবে মেডিসিনটা সিলেকশন করলো জানার জন্য, বোঝার জন্য। তারপরে আজকে কেসটা সলভ হয়েছে আজকে 4 মাসের বেশি। এই পর্যন্ত আর কোনো সমস্যা হয়নি বাচ্চাটা। তো আসলে ঠান্ডা কেস, যেহেতু এখন ঠান্ডা সিজন চলতেছে, আমরা এই কেসগুলি যদি আমরা ডিল করতে পারি, যদিও আমাদের কাছে লোকজন পরে আসে, তারপরেও যদি আমরা ডিল করতে পারি পরে আসার পরেও, তাহলে সামাজিকভাবে আমাদের জন্য অনেক ভালো হবে। মানুষ এই ধরনের সিচুয়েশনে হোমিওপ্যাথির কথা চিন্তা করবে। তো এই বলে আমি আমার কেসের অ্যানালাইসিসে চলে যাচ্ছি। আসলে একটা বাচ্চা তার যখন সব কাজ নিজে করে, কারণ এই ধরনের বাচ্চাদেরকে বেশিরভাগ খাওয়াই দিতে হয়, গোসল করার কথা বলতে হয়, পড়ার কথা বলতে হয়, মেয়েকে কিছুই বলতে হয় না। এটা কি হবে? ফার্স্ট, ইন্ডিপেন্ডেন্ট। আর অবজারভেশনে আমরা যেটা দেখলাম, মেয়েটা মাত্র 3তে পড়ে, সে হিজাব করে যে কোনো মানুষের সামনে যায়। তখন তার মাকে আমি জিজ্ঞাসা করছি, হিজাব করাটা কি সে শিখছে না আপনার শিখেছে? না, হয় না, সে নিজে এটা করছে, এটা তার কাছে ভাল লাগে, এই জন্য সে এটা করে। তার মারা এটা বাধা দেয় না, যেহেতু আমরা মুসলিম কমিউনিটির দেশ, আমাদের ফ্যামিলিগুলিতে হিজাব পরা বা বোরকা পরা এটা কমন আছে, কিন্তু এত অল্প বয়সে কেউ এগুলি ধরে না। সেখান থেকে আমি নিয়েছি রিলিজিয়াস অ্যাফেকশন, এই দিকটা টু অকুপাইড উইথ রিলিজিয়াস গেল। তারপর সে কী করে, বিভিন্ন ওয়েস্টের জিনিস দিয়ে বিভিন্ন জিনিস বানায়। সেখান থেকে না হলো অ্যাক্টিভিটি, ডিজায়ার, অ্যাক্টিভিটি, ক্রিয়েটিভিটি। আর তার জিনিসগুলি যখন মানুষ পায়, তার প্রতি একটা সিম্পেথি, জিনিসগুলি যখন তার হাতে পায়, সবাই তার প্রশংসা গায়, বা সবাই তার প্রতি, তার সাথে কথা বলতে চায়, কীভাবে বিষয়টা বানালো জানতে চায়। দিস ইজ দ্য চার্মিং আদার। আর আরেকটা হলো কি, সে তার ভাই বোনদেরকে কেয়ার করে। কি কেয়ার করে? যে বোনদের খাওয়ানো, গোসল করানো, এগুলি সে করে। হসপিটালের থেকে সে এগুলি করতে না পারার কারণে সে হসপিটাল থেকে চলে আসছে, এবং বাসায় এসেও সে কিন্তু, কারণ তার তো প্রচণ্ড কাশি। তো এইভাবে কেসটা, মেডিসিনটা দেওয়া হলো সালফার 30, 3টা ডোজ দেওয়া হয়েছে। সে 3টা ডোজ দেওয়া হয়েছে। যেদিন আমি ওষুধ অ্যাপ্লিকেশন করছিলাম সেদিনে একটা ডোজ দেওয়া হয়েছে। তারপর দিন সকালবেলা তার ফলো আপ নিয়ে কী অবস্থা সেটা জেনে তারপর একটা ডোজ দেওয়া হয়েছে। তারপরের দিন সারাদিন অবজারভেশনে থেকে তারপরের দিন যে অবস্থা জেনে তারপর একটা ডোজ দেওয়া হয়েছে। এইভাবে 3টা ডোজ দেওয়ার পরে কেসটা দাঁড়িয়ে যায়, এবং পেশেন্টের সাথে আমার আর কথা হয় না, ইয়েও হয় না। কিন্তু এই কেস প্রেজেন্টেশন করার জন্য আমি একটু খবর নিয়ে জানলাম যে বাচ্চাটা ভালো আছে, এই পর্যন্ত আর কোনো সমস্যা হয়নি। তো আসলে আমরা যখন যে কোনো এই ধরনের কেস কিন্তু আমাদের কাছে আসে না। এলোপ্যাথি হসপিটালে 7 দিন থেকে ওরা যখন কোনো কিছু করতে পারতেছিল না, বাচ্চাকে ক্যাথেটার নেবুলাইজার করতেছে, তার হাতে
বিভিন্ন রকম ইঞ্জেকশন দিচ্ছে, বাচ্চা এগুলো নিতে নিতে আর ভালো লাগতেছে না, তখন আর হসপিটালে থাকতে চায় না, এই জন্য সে হসপিটাল থেকে চলে আসছে। তো আসলে সালফার এমন একটা মেডিসিন, এটা আমাদের ডে টু ডে প্র্যাকটিসে মেডিসিন, এটা অনেক অ্যাঙ্গেল। তো সেখানে এই ধরনের অ্যাঙ্গেলে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই ব্যবহার করতে পারি না। তো আমার এই কেসটা আলোচনার উদ্দেশ্য, কেসকে বুঝে, কেসের থ্রো অনুযায়ী যদি আমরা কেসকে বুঝি, তাহলে আমরা অল্পতে অনেক বড় সমস্যার সমাধান করা আল্লাহ পথ দিয়ে দিই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর আমরা যারা লেকচারটা শুনবো, তারা আসলে সবাই যে লাইনেই করি আমরা, কোনো সমস্যা নাই, আমরা ক্লাসিকে করি, এতে করি, যে লাইনে আপনার একটা কেস হচ্ছে না, সেক্ষেত্রে আপনার একটা লাইনে আপনি চেষ্টা করে দেখেন না, হতে পারে তো ফেলি কেসগুলি। আর একটা বিষয়, আমরা যারা ডাক্তাররা এই কেসগুলি লেকচারগুলি শুনবো, তারা আসলে আমরা সবাই গ্রুপ ওয়াইজ পড়াশোনার দিকে ধাবিত হওয়ার জন্য চেষ্টা করি। আমার যখন যে কেসটা হয় না, তখন আমার গ্রুপে যারা আছে, যারা একটু ভালো বুঝে, জানলেওয়ালা, বুঝনেওয়ালা, বা বুঝনেওয়ালা নাই, তারপরেও আমরা নিজেরা আমার কেসটা আরেকজনকে প্রেজেন্ট করি, যে পেশেন্টের অবস্থা এই বলতেছে, এই করতেছে, আমি তো এটা চিন্তা করছি, তোমার কী মনে হয়? তখন সে আরও জানতে চাবে, বুঝতে চাবে, আপনি তাকে কিছু ইনফরমেশন দেওয়ার থাকলে দিবেন, নাহলে পেশেন্ট থেকে জানিয়ে দিবেন। দেখবেন এতে আপনার নিজেরও গ্রো হবে, সমাজেরও উন্নয়ন হবে, হোমিওপ্যাথির উন্নয়ন হবে। সবাইকে ধন্যবাদ। সবাই দেখবেন, আর এই ভিডিওটা দেখার পরে কারো কিছু জানার থাকলে তা কমেন্টস করতে পারেন, এবং আমরা সবাই এটা শেয়ার করব। তাহলে কী হবে, কি সবার ভিতরে এই বিষয়গুলি জানার একটা প্রবণতা ডেভেলপ করবে, যেটা আমাদেরকে হোমিওপ্যাথি এখন ওয়ার্ল্ড ওয়াইজ অনেক আগে গেছে, সেটা আমাদের অনেক কঠিন কেস সহজে অল্প সময়ে সমাধান করা আল্লাহ সহজ করে দেবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।